RKH মোটরস চাষি ভাইদের জন্য আরেকটি ধামাকাদার স্বরাজ কোম্পানির 855 ট্রাক্টর নিয়ে এসেছি। হ্যাঁ দর্শক বন্ধু, আপনাদের সামনে একটি ধামাকাদার 855 নিয়ে এসেছি। এই যে প্রত্যেকটা জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই ট্রাক্টরটি স্বরাজ কোম্পানির 2019-এর 855 ট্রাক্টর। এর সামনের টায়ার রয়েছে 7-50-16। এই ট্রাক্টরের সামনের টায়ারের রাবার রয়েছে 65%। এই ট্রাক্টরটি 4 স্টার ট্রাক্টর। এর মধ্যে পাওয়ার স্টিয়ারিং, অয়েল ব্রেক ও 16-9-28 টায়ার রয়েছে। এই ট্রাক্টরটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এর গেট আপ রয়েছে 91% গেট আপ। প্রত্যেকটা জায়গায় কালার কম্বিনেশন এবং গাড়ির ফিটিংস আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, আপনারা নিজেরাই দেখে বলবেন এটি 91% গেট আপ রয়েছে। এত সুন্দর ট্রাক্টর আপনারা আমাদের কাছেই পাবেন। নিত্য নতুন ট্রাক্টর আমরা নিয়ে আসি এবং বিভিন্ন ফিনান্সের লোনের দ্বারা আমরা বিক্রয় করে থাকি। পিছনে যে টায়ারটি রয়েছে সেটি গুডিয়ার কোম্পানির 16-9-28 টায়ারের। এর টায়ারের রাবার রয়েছে 59% রাবার। এই ট্রাক্টরের রোটারে বিশেষ করে কোনো কাজ হয়নি। আমি রোটারের পিটিও শ্যাফট আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই ট্রাক্টরটি বিশেষত অনুমান করে দেখা যাচ্ছে টলিতেই বেশি চলেছে, চাষে বেশি ইউজ হয়নি। দেখুন পিটিও শ্যাফটটা, পিটিও শ্যাফট ইউজ হয়নি বললেই চলে। এই ট্রাক্টরটি ট্যাক্স ফিটনেস আপডেট রয়েছে। আপনারা ক্যাশে নিতে না পারলেও লোনের দ্বারা নিতে পারেন। আমাদের এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ফিনান্সের দ্বারা লোন করে দেওয়া হয়। মার্কেটের ভিতরগুলোও আপনাদেরকে দেখালাম, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখুন, আমি গোটা গাড়ির গেট আপটা দেখাচ্ছি। গাড়ির কালার কম্বিনেশন আপনারাই দেখুন, এত সুন্দর ট্রাক্টর শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন এবং কম বয়সেরই ট্রাক্টর আমরা কালেকশন করে থাকি এবং বিভিন্ন নিত্য নতুন কালেকশনের ট্রাক্টর আমরা বিক্রি করি। আমাদের যোগাযোগের ঠিকানা বহরমপুর পাসপোর্ট অফিসের সামনে। যারা বিস্তারিত জানবেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, আরও বিস্তারিত আমরা জানিয়ে দিতে পারবো। আমাদের এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে কাস্টমার আসেন, ভালো পরিষেবা দেখে তারা ট্রাক্টর নিয়ে যান। আরেকটি কথা না বলে থাকতে পারলাম না, আপনাদের আশীর্বাদ ও আমাদের সততা, এই নিয়ে আমরা গুটি গুটি পায়ে আজ মুর্শিদাবাদের নাম্বার 1 পজিশনে রয়েছি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে আমাদের আশীর্বাদ করুন, আমরা এইভাবে আস্তে আস্তে আপনাদের সততার সহিত আপনাদেরকে একটি করে গাড়ি তুলে দিতে পারি।